আসসালামু আলাইকুম। জেনারেল প্যাথোলজির আমাদের আজকে হিমোডাইনামিক হিলিং রিপেয়ার রিজেনারেশনের এই টপ 10 টপিক্সে সবাইকে স্বাগতম। তাহলে এখানে যেহেতু আমরা জেনারেল প্যাথোলজির এর আগে আমরা এই সেল ইনজুরি অ্যাডাপ্টেশন ইনফ্লামেশন আমরা দুইটা ক্লাস নিয়েছি, এরপরে হচ্ছে আমাদের হিমোডাইনামিক হিলিং রিপেয়ার রিজেনারেশন। তাহলে এখানে আমরা টোটাল বলতেছি আমরা জেনারেল প্যাথোলজি থেকে যে কোয়েশ্চেনগুলো হয় এখানে 30+ কোয়েশ্চেন হয় রেসিডেন্সিতে। তার মধ্যে আমাদের আজকে যে টপিক্সটা হিলিং রিপেয়ার এবং হিমোডাইনামিক্স, এখান থেকে দেখা যাচ্ছে যে প্রায় 6 থেকে 7টা কোয়েশ্চেন এখানে হয়, 6 থেকে 7টা। তাহলে এখানে আমরা সবসময় একটা কথা বলতেছি, আমরা এবছর যারা রেসিডেন্সি পরীক্ষা দেবেন, যারা একদম নতুন করে শুরু করতেছেন, আগামী যে 3-4 মাস সময় আছে, অথবা যারা আগে কোচিং করছেন এখন বাসায় বসে পড়ালেখা করতেছেন, অথবা যারা নিজেরা প্রিপারেশন নিচ্ছেন বাসায় বসে বসে ব্যস্ততার কারণে, তাহলে আমরা তাদের জন্য এবছর একটা আমাদের সমগ্র হয় আমরা সারা বাংলাদেশে চালু করছি। একটা হচ্ছে তাদের জন্য একটা ফ্রি ডিসকাশন ক্লাস। এটা হচ্ছে যে প্রত্যেকটা সিস্টেম থেকে, প্রত্যেকটা লেকচার থেকে যে টপিকসগুলো থেকে ইতিমধ্যে বারবার কোয়েশ্চেন আসছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়া। তাহলে আমরা মনে করি কেউ যদি আমাদের এই টপ 10 টপিক্সের এই ক্লাসগুলো অনুসরণ করে সে প্রিপারেশনটা নেয়, সাথে আমাদের এক্সামটা যদি সুন্দর করে দেয়, এবং হচ্ছে যে আমাদের এক্সটেন্সিভ সলভ ক্লাস এটা যদি সে সুন্দর করে শুনে, তাহলে আমরা মনে করি তাদের প্রিপারেশন 100%, যারা রেগুলার কোচিং বেস করতেছে বা 1 বছর পড়াশোনা, তাদের অংশে কোনো অংশে তাদের কম হবে না, প্রায় ইকুয়াল হবে। কিন্তু আমাদের এটা আমরা যেভাবে বলতেছি এগুলো আমাদেরকে এফেক্টিভলি কাজে লাগাতে হবে, ঠিক আছে? তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে এখানে আমরা যে টপিকসগুলো বলবো, তাহলে আমরা একটা সবসময় বলি আপনাকে এখানে পড়া বাদ দেওয়াটা জানতে হবে। আমি শুধু পড়লে, অনেকে দেখেছি সারা বছর শুধু পড়তেছে কিন্তু পুরো রেসিডেন্সি হয়। কিন্তু আমি একটা কথা, যেহেতু মেডিকেল সায়েন্স পুরোটা একসাথে নিয়ে আপনাকে পরীক্ষার হলে যেতে হবে, তাহলে এখানে আপনাকে বুঝতে হবে আমি কোন জিনিসগুলো পড়বো, কোন জিনিসগুলো বারবার রিভিশন দিব। তাহলে শুধু পড়লে হবে না, আমাকে ইনফিনিটি স্টার বা ইম্পর্টেন্ট জিনিসগুলো আমাকে বুঝে তারপর এগুলাই পড়তে হবে এবং বারবার রিভিশন দিতে হবে। তাহলে এখানে আরেকটা কথা আমি সবসময় বলি, সেটা হচ্ছে আপনাকে শুধু এখন একবার পরে আপনি এখানে আর কোর্স কভার নেয় পড়ালেখাগুলো আবার পরীক্ষার আগে আবার ধরলেন, তাহলে এভাবে হলে আপনি সফল কাম হবেন না। আমরা একটা সবসময় বলি এখানে হচ্ছে যত বেশি রিভিশন তত ভালো প্রিপারেশন। তাইলে আপনি এখন একবার পড়লেন, আরেকবার হচ্ছে 1 মাস পরে আবার একটা রিভিশন দিলেন, সময় পড়লেন, এভাবে যতবার রিভিশন দিবেন আপনার প্রিপারেশনটা তত ভালো হবে। তাহলে আমরা যেহেতু কথাবার্তাগুলো আমরা আগে অনেকবার বলছি, তাহলে এখন দেখেন এখানে আমাদের হচ্ছে আজকের টপিক হচ্ছে হিমোডাইনামিক হিলিং রিপেয়ার রিজেনারেশন। হিমোডাইনামিক হিলিং রিপেয়ার রিজেনারেশন। তাহলে এখানে যে টপিকসগুলো আমরা লিখছি, দেখা যাচ্ছে যে এখানের ভিতরে এখানে আমরা টোটাল পুরো লেকচার সম্পর্কে একটা ধারণা। তাহলে আমি আবার বলছি, এটা আমাদের এক্সপ্লেনেশন ক্লাস না, যেটা আমরা রেগুলার ক্লাস নিয়ে থাকি 5-6 ঘন্টা 4-5 ঘন্টা সেরকম। এটা হচ্ছে আমাদের একটা, মানে আপনাকে এটা করলাম তো আপনি এটা বুঝবেন যে আমাকে এই জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো আমাকে বাদ দিতে হবে, এবং পরীক্ষা চান্স পাওয়ার জন্য এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা যেহেতু এখানে পুরো মেডিকেল সায়েন্স সিলেবাস, আমাকে বুঝতে হবে আমি এই জিনিসগুলো বাদ দিব, এই জিনিসগুলো আমি পড়বো, এই জিনিসগুলো আমি এখন যেগুলো পড়তেছি সেগুলোর মধ্যে এই জিনিসগুলো আমাকে বারবার রিভিশন দিতে হবে। এই জিনিসটা এটা যে বুঝতে পারবে সে হচ্ছে সাকসেসফুল হবে, ঠিক আছে? তাহলে এখানে শুধু পড়লে হবে না। তাহলে আমরা মনে করতেছি কেউ যদি শর্ট ভিডিওটা বা টপ 10 টপিক্সটা সুন্দর করে শুনে আমার এক্সামটা দেয় এবং হচ্ছে সাথে সলভ ক্লাসটা শুনে, তার প্রিপারেশন 100% পরীক্ষা চান্স পাওয়ার মতোই হবে যদি সে সব কিছু ভালো করে কাজে লাগায়। তাহলে আমরা এখানে দেখে নিব আমাদের টপিকসগুলো কী কী। তাহলে এখানে দেখেন হিমোডাইনামিক, তাহলে এখানে আমি ইম্পর্টেন্ট প্রায়োরিটি বেসিসে লিখছি, ঠিক আছে? ইম্পর্টেন্স প্রায়োরিটি বেসিসে। তাহলে এটা আমাদের তো বেশি সময় লাগবে না, জাস্ট আমরা একটা ধারণা দেবো আমাদের এই জিনিসগুলো কাজে লাগবে। তাহলে আমরা 1 নম্বর টপিক্সে লিখছি, দেখেন যেটা প্রত্যেকটা ক্লাস আমি করে থাকি, ডিআইসি ইনফিনিটি স্টার। এখান থেকে কোয়েশন এটা থাকবেই, ডিআইসি ডিসেমিনেটেড ইন্টারভাস্কুলার কোয়াগুলেশন, ডিসেমিনেটেড ইন্টারভাস্কুলার কোয়াগুলেশন। তাহলে এটা আমাকে পড়তে হবে খুব ভালো করে। তাহলে এখান থেকে আমরা কী পড়বো, একটা হচ্ছে কজ, ডিআইসির অনেকগুলো কজ আছে, এবার হচ্ছে ল্যাব ফাইন্ডিং, এটার অনেকগুলো ল্যাব ফাইন্ডিং আছে, কী বাড়ে কমে। তাহলে কজের মধ্যে যেমন অবস্টেটিক কজ, আমি যেগুলো লেকচার শিট আছে বা বই আছে, সবার কাছে এগুলো আছে বই। তাহলে আমি তবু একটু উল্লেখ করতেছি, অবস্টেটিক কজ আছে, ইনফেকশিয়াস কজ আছে, ক্যান্সার আছে, ম্যাসিভ টিস্যু ইনজুরি আছে, আদার্স আছে। তাহলে কজগুলো সুন্দর করে পড়তে হবে, আলাদা আলাদা পাবো পরীক্ষায় কজগুলো আসে, ঠিক আছে? তাহলে আরেকটা হচ্ছে কজ ছাড়াও এক হচ্ছে ল্যাব ফাইন্ডিং ইনফিনিটি স্টার। তাহলে ল্যাব ফাইন্ডিংয়ে মানে কী বাড়ে, ব্লিডিং টাইম, ক্লটিং টাইম, প্রোথ্রম্বিন টাইম, অ্যাপিটিটি, ফিব্রিন ডিগ্রেডেশন প্রোডাক্ট, ডিডাইমার, এগুলো সব বাড়ে। আর কমে কী থর্মোপ্লাস্টিন জেনারেশন টাইম, প্ল্যাটিলেট কাউন্ট, আর ক্লটিং ফ্যাক্টর কী কমে 1, 2, 5, তারপর হচ্ছে 8 এবং হচ্ছে 10 ইনফিনিটি স্টার। তাহলে ল্যাব ফাইন্ডিং এগুলো কোয়েশ্চেন আসে পরীক্ষায়। তাহলে কজটা অনেকভাবে আছে, এটা পড়তে হবে, সাথে ল্যাব ফাইন্ডিং কী জিনিস বাড়ে, কী জিনিস কমে। বারবার সেটা ইনফিনিটি স্টার
ফ্রম হেমোডাইনামিক্স ইনফিনিটি স্টার, এটা খুব ভালো করে পড়তে হবে, প্রায় সময় এটা পরীক্ষা আসে। ঠিক আছে, তাহলে আমাদের 1 নম্বর টপিকসটা গেল ইনফিনিটি স্টার কজ এবং হচ্ছে ফাইন্ডিং। এখন হচ্ছে 2 নম্বর টপিক আমাদের হচ্ছে হিলিং। তাহলে হিলিং থেকে আমরা অনেকগুলো আমরা টপিকস নিচেও বলছি। তাহলে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যাক্টর ইনফ্লুয়েন্স হিলিং প্রসেস। ফ্যাক্টর ইনফ্লুয়েন্স হিলিং প্রসেস ইনফিনিটি, যদি বা এটা একটা সার্জারি ফ্যাকাল্টি রিলেটেড কোয়েশ্চেন, ফ্যাক্টরিং হিলিং জিনিসটা সার্জারি, কিন্তু না, আমি যেখানে পরীক্ষা দেন মেডিসিন, সার্জারি, পেডিয়াট্রিক এবং হচ্ছে বেসিক, এই প্রশ্নটা এখান থেকে কোয়েশ্চেন প্রায় সময় আসে, ফ্যাক্টর ইনফ্লুয়েন্স অন হিলিং। তাহলে এখানে অনেকগুলো এখানে অপশন আছে, লোকাল আছে, সিস্টেমিক আছে, সিস্টেমের ভিতর ভিটামিন আছে, কিছু নিউট্রিশন আছে, মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, কিছু ডিজিজ আছে। তাইলে এগুলো আপনাকে পড়তে হবে। তাইলে ফ্যাক্টর ইনফ্লুয়েন্স হিলিং প্রসেস ইনফিনিটি স্টার, এখানে লোকাল আছে, লোকালগুলো কী কী, সিস্টেমিক আছে, সিস্টেমের মধ্যে কিছু ভিটামিন আছে, নিউট্রিশন আছে, তারপর হচ্ছে ভিটামিনগুলো আলাদা করে পরীক্ষা আসে, নিউট্রিশন কী কী, তারপর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস কী কী, তারপর হচ্ছে সিস্টেমিক ডিজিজ কী কী কারণে অন হিলিংটা ডিলে হয়। তারপর হচ্ছে আমাদের আরেকটা জিনিস লাগবে হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি হিলিংয়ের মধ্যে পার্থক্য, সুন্দর করে বই আছে, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। ইনফিনিটি স্টার, এখান থেকে একটা কোয়েশ্চেন থাকবেই, হিলিং প্রসেস থেকে একটা হচ্ছে ফ্যাক্টর ইনফ্লুয়েন্স অন হিলিং, ইনফিনিটি স্টার এটা থাকবে। ইনফিনিটা যা আছে আমি বললাম লোকাল এবং সিস্টেমিক, লোকাল এবং সিস্টেমিক সাথে হচ্ছে আমরা একটা পার্থক্য পড়বো এখান থেকে, প্রাইমারি হিলিং এবং হচ্ছে সেকেন্ডারি হিলিংয়ের মধ্যে পার্থক্য। তাহলে আমাদের দুইটা গেল। তাহলে ইনফিনিটি স্টার এগুলো একদম খুব বেশি পড়তে হবে। এরপর হচ্ছে আমরা আসবো শক। তাহলে শক থেকে একটা কোয়েশ্চেন দেয়, তাহলে মেনলি আমরা শক থেকে কি জানবো, আমরা জানি শকের অনেকগুলো স্টেজ, শকের অনেকগুলো হচ্ছে স্টেজ আছে, এই স্টেজগুলো আমরা বিভিন্ন স্টেজের আমরা ক্রাইটেরিয়াগুলো পড়বো। ইনফিনিটি স্টার শকের স্টেজ থেকে কিন্তু কোয়েশ্চেন হয়। তাহলে দেখেন এখানে কিন্তু পড়া কিন্তু বেশি না, আমি বারবার বলতেছি কী কী জিনিসগুলো আমাকে পড়তে হবে এবং কোনগুলো আমাকে রিভিশনের সময় তো আমি এত টাইম পাবো না, যখন সাবজেক্ট ফাইনাল হবে, যখন মক টেস্ট হবে, যখন আপনি রেসিডেন্সি ফাইনাল পরীক্ষার আগে মাত্র 1 সপ্তাহ সময় আছে, তখন কি আপনি পুরা এগুলো পড়তে পারবেন না? সম্ভব, তখন পুরা প্যাথোলজি তো আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টা শেষ করতে হবে। তাইলে একটা লেকচার আপনাকে 20-25 মিনিটে শেষ করতে, তাইলে কখন আমি তখন কোনগুলো পড়বো, তখন হচ্ছে আমি যে উপরে যে জিনিসগুলো আমি এইটা আপনাকে, এটা যারা বুঝবে না তারা কখনো রেসিডেন্সিতে চান্স পাবে না। আমি বারবার বলতেছি এখানে আপনাকে পড়া গোছাইতে হবে, মানে কি আপনাকে পড়া সিস্টেমের সময় দাঁড়ানো রাখতে হবে, কোন জিনিসগুলো আমি এখন পড়বো, কোন জিনিসগুলো সাবজেক্ট ফাইনালের সময় পড়বো, কোনগুলো মক টেস্টের সময়, কোনগুলো পরীক্ষার আগ মুহূর্তে পড়বো। তাহলে এই জিনিসটা বুঝতে হবে। অনেকে দেখেছে সারা বছর পড়তেছে কিন্তু পরীক্ষার আগে দিশাহারা হয়ে যায়, একদম কি হতাশ হয়ে যায়, কি পড়বে, দেখা যায় অ্যানাটমি পড়তে গেলে ফিজিওলজি পড়বো না, প্যাথোলজি পড়বো, মাইক্রোবায়োলজি, ক্লিনিক্যাল পড়বো, পুরা হতাশ হয়ে যায়। এই জন্য এই জিনিসগুলো, তাহলে আমি বললাম সামনে যত আগাবে আপনি পিরামিডের মতো আগাবেন। এখন অনেক কিছু পড়তেছেন কিন্তু পরীক্ষা যত আসবে পিরামিডের মতো আস্তে আস্তে পড়ার সংক্ষেপ করে ফেলতে হবে, কিন্তু ওই কমন জিনিসগুলো বারবার রিভিশন দিতে হবে। এটাই হচ্ছে রেসিডেন্সির টেকনিক, এটা যতটুকু না পরিশ্রম তার থেকে হচ্ছে টেকনিক। তাহলে এখানে আমরা বলি স্টেজ অফ শক। তাহলে স্টেজ অফ শক থেকে কি কি, তাহলে স্টেজ অফ শক থেকে হচ্ছে এখানে নন প্রগ্রেসিভ পেস, যেটাকে আমরা বলছি কম্পেনসেটেড শক। তাহলে এখানে কি কি রিফ্লেক্স মেকানিজম এখানে কাজ করে, ইনফিনিটি স্টার কি কি রিফ্লেক্স মেকানিজমের জন্য শকটা হচ্ছে প্রগ্রেসিভ হয় না। ইনফিনিটি স্টার যে ব্যারোরিসেপ্টর মেকানিজম, ক্যাটিকোলামাইন্স, রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেম, অ্যাডিএস, জেনারেলাইজ সিম্প্যাথেটিক স্টিমুলেশন। তাহলে এগুলো ইনফিনিটি স্টার। কোন রিফ্লেক্স মেকানিজমের জন্য শকটা হচ্ছে নন প্রগ্রেসিভ স্টেজ। নন প্রগ্রেসিভ পেজে কোন রিফ্লেক্স মেকানিজমগুলো কাজ করে, কম্পেনসেটেড একটা। এরপর হচ্ছে প্রগ্রেসিভ পেজ বা ডিকম্পেনসেটেড পেজ, এই পেজের ক্রাইটেরিয়াগুলো। এরপরে হচ্ছে রিভার্সিবল স্টেজ বা ইরিভার্সিবল স্টেজ, এটার ক্রাইটেরিয়া। তাহলে শকের 3টে স্টেজগুলোর ক্রাইটেরিয়া ইনফিনিটি স্টার, ইনফিনিটি স্টার, ইনফিনিটি স্টার। এখান থেকে প্রায় সময় কোয়েশ্চেন হয়। এখন আমরা কিছু স্পেসিফিক শক পড়ব। শক অনেকগুলো শক আছে, দরকার নাই। আমার সবচেয়ে ইনফিনিটি হচ্ছে সেপটিক শক। আমরা সবাই জানি সেপটিক শক সবচেয়ে খারাপ। তাহলে সেপটিক শক থেকে ইন ডিটেলস সব জানতে হবে আপনাকে, এটার মাইক্রোঅর্গানিজম, এটার কজ, তারপরে হচ্ছে এটার মেকানিজম, তারপরে প্যাথোফিজিওলজি, এটা হচ্ছে এটা ক্লিনিক্যাল ফিচার, এটা ট্রিটমেন্ট, সব সুন্দর করে বই আছে। এখান থেকে আপনারা একদম ডিটেলস সেপটিক শকটা পড়ে নিতে হবে, ইনফিনিটি স্টার। এবারে কার্ডিওজেনিক শক, এটার ক্লিনিক্যাল ফিচার, এটার কজ, এগুলো দেখে নেবেন। এরপরে অ্যানাফাইলেকটিক শক, এটার মেকানিজম, এটা ক্লিনিক্যাল ফিচারটা একটু দেখে নেবেন। তবে শক থেকে আমার হচ্ছে প্রথম প্রায়োরিটি হচ্ছে আমার স্টেজগুলো পড়বো, এটা স্টেজগুলো ক্রাইটেরিয়া পড়বো, সাথে আমি সেপটিক শকটা ভালো করে পড়বো, কার্ডিওজেনিক শকটা একটু দেখবো। অ্যানাফাইলেকটিক শকটা আপনি প্লাস মাইনাসে রাখতে পারেন। শক থেকে কোয়েশ্চেন একটা থাকবেই। এরপরে হচ্ছে আমরা 4 নম্বরে হচ্ছে ইডেমা। তাহলে ইডেমা ইনফিনিটি স্টার। ইডেমা আমার প্রথমে জানতে হবে হচ্ছে প্যাথোফিজিওলজি বা ইডেমার কজগুলা, প্যাথোফিজিওলজি বা ইডেমার কজ। ঠিক আছে, তাহলে প্যাথোফিজিওলজি বা ইডেমার কজ এখানে অনেক ভাগে ভাগ করছে। তাহলে ইডেমা পড়তে গেলে আমাদেরকে এক্সোডেট ট্রান্সোডেট আসে, যেহেতু আমরা ইনফ্লামেশন এটা পড়ে ফেলছি তাহলে এটা আমরা এখানে পড়বো না।
এক্সোডেট ট্রান্সোডেট আমরা ইনফ্লামেশন ইতিমধ্যে পড়ে ফেলছি। তাহলে এটা হচ্ছে কজেস অফ দ্য ইডামা। তাহলে ইডামার অনেক কজ আছে, কজগুলোর মেকানিজম। তাহলে আমরা জানি হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে গেলে বা অসমোটিক প্রেশার কমে গেলে, তারপর হচ্ছে লিম্ফেটিক অবস্ট্রাকশন হইলে, তারপরে সোডিয়াম ওয়াটার রিটেনশন হইলে, ইনফ্লামেশন হইলে ইডামা হয়। তাহলে হাইড্রোস্ট্যাটিক প্রেশার কখন কোন কোন কন্ডিশনে বাড়বে, অসমোটিক প্রেশার কোন কোন কন্ডিশনে কমবে, লিম্ফেটিক অবস্ট্রাকশন কখন হবে, সোডিয়াম ওয়াটার রিটেনশন কখন হবে, তাহলে এই কজগুলোর কারণগুলো জানতে হবে। প্যাথোফিজিও কজগুলো ইনফিনিটি স্টার এখান থেকে কোয়েশ্চেন হয়, ঠিক আছে। ইডামার প্যাথোফিজিওলজি কজগুলো শুধু জানতে হবে ভালো করে। আর ইনফ্ল্যামেটরি ইডামার প্যাথোফিজিওলজিটা এখানে কোন প্রেশার বাড়ে, কোন প্রেশারটা কমে, হ্যাঁ, টিস্যুতে কোন প্রেশারটা বাড়ে, কোন প্রেশারটা কমে, ব্লাড ভেসেলে কোন প্রেশারটা বাড়ে, কোন প্রেশারটা কমে, জাস্ট এই বক্সটা সুন্দর, এই কথাগুলো সুন্দর করে পড়তে হবে। চারটা মেকানিজমগুলোর কজ এবং প্যাথোফিজিওলজি। সাথে আমরা অনেকগুলো ইডামা আছে, দরকার নাই। আমার পরীক্ষার জন্য এনজিও ইডামাটা একটা আপনারা ভালো করে দেখে নেবেন, মাঝে মধ্যে এটা থেকে কোয়েশ্চেন হয়, এনজিও ইডামা, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের ইনফেকশন। তাহলে ইনফেকশন থেকে আমি দেখেন এখানে লিখে দিছি, একটা আমাদের দুই ধরনের ইনফেকশন আছে, রেড হেমোরেজিক ইনফেকশন আর হচ্ছে হোয়াইট এনিমিক অর ফেল ইনফেকশন। দুই ধরনের ইনফেকশন আছে, ইনফিনিটি স্টার। তাহলে আমরা দেখেন কি জানতে হবে, শুধু এক্সাম্পল কতবার যেগুলো পরীক্ষা আসছে। তাহলে ইনফেকশন হচ্ছে দুই ধরনের, রেড ইনফেকশন অর হেমোরেজিক, আর হচ্ছে এনিমিক, এটার আরেকটা নাম ফেল অর হোয়াইট ইনফেকশন। এখানের এক্সাম্পলগুলো, রেড ইনফেকশন কোথায় কোথায় হয়, তারপরে এনিমিক ইনফেকশন কোন কোন অর্গানে হয়। ইনফিনিটি স্টার এটা কোয়েশ্চেন আসবে, এটা আসে, জাস্ট সিম্পল একটা কোয়েশ্চেন। তাহলে ইনফিনিটি স্টার। এরপর আমাদের হাইপারেমিয়া অ্যান্ড কনজেশন, হাইপারেমিয়া কনজেশন। তাহলে এটা দেখলাম আমরা কি লিখলাম, প্যাথোফিজিওলজি অ্যান্ড মরফোলজিক্যাল ফিচার। তাহলে এখান থেকে যে কোয়েশ্চেনটা আসে হাইপারেমিয়া কনজেশন, তাহলে এখান থেকে শুধু জানতে হবে এদের হাইপারেমিয়া কনজেশনের ফলে কী কী ক্লিনিক্যাল ফিচার ডেভেলপ করে, কী কী প্যাথোফিজিওলজিক্যাল ফিচার। তাহলে এখানে আমরা সবাই জানি প্যাথোফিজিওলজিক্যাল ফিচার, ব্রাউন ইন্ডিউরেশনস অফ দ্য লাং, নাটমেগ লিভার, কার্ডিয়াক স্ক্লেরোসিস, কনজেস্টিভ স্প্লেনোমেগালি, তার হচ্ছে স্টেসিস ডার্মাটাইটিস অফ দ্য লেগ। তাহলে কী কী প্যাথোফিজিওলজিক্যাল ফিচার এখানে হাইপারেমিয়া কনজেশনে হয়, যেগুলো মেইনলি আমি যেগুলো বলছি, আর দুটার মধ্যে পার্থক্যটা। তাহলে এখানে হচ্ছে ব্রাউন ইন্ডিউরেশনস অফ লাং, নাটমেগ লিভার, কার্ডিয়াক স্ক্লেরোসিস, কনজেস্টিভ স্প্লেনোমেগালি, হাইপারেমিয়া কনজেশনের প্যাথোফিজিওলজিক্যাল ফিচার। এখান থেকে আর তেমন কিছু লাগবে না, আর দুইটার মধ্যে হচ্ছে একটু পার্থক্যটা একটু দেখে নিতে হবে, ঠিক আছে। এখন আমরা আসি আরেকটা ইনফিনিটি স্টার টপিক, থ্রম্বোসিস, যেখান থেকে প্রায় সময় একটা কোয়েশ্চেন থাকে ইনফিনিটি স্টার। আমি আবারও বলতেছি, থ্রম্বোসিস থেকে একটা কোয়েশ্চেন প্রায় সময় থাকেই, থ্রম্বোসিস, ইনফিনিটি স্টার। তাহলে থ্রম্বোসিস থেকে যে জিনিসগুলো জানতে হবে, তাহলে সেটা দেখেন, থ্রম্বোসিস হচ্ছে বারকোস্ট্রায়েড। তাহলে বারকোস্ট্রায়েড এখানে তিনটা কম্পোনেন্ট আছে। আমার কী কী কারণে থ্রম্বোসিস হয় এটা বিজ্ঞানের বিষয়ে বলছে, মেকানিজমটা বারকোস্ট্রায়েড বলা হয়। তাহলে একটা হচ্ছে এন্ডোথেলিয়াল ইঞ্জুরি হবে, এটা মোস্ট কমন। তার হচ্ছে অল্টারেশনস ইন দ্য ভাস্কুলার ফ্লো বা স্টেসিস, তারপরে হচ্ছে ব্লাড হাইপার কোয়াগুলেবিলিটি। তাহলে প্রথমে এন্ডোথেলিয়াল ইঞ্জুরি হবে একটা মেকানিজম, তারপর হচ্ছে ব্লাড ফ্লোটা আমরা জানি লেমিনার ফ্লো, কিন্তু এখানে ব্লাড ফ্লোটা অ্যাবনর্মাল হবে, অল্টারেশন হয়ে যাবে, যেটাকে টার্বুলেন্ট ফ্লো বলা হয় বা স্টাসিস অফ দ্য ব্লাড ফ্লো। তাহলে এন্ডোথেলিয়াল ইঞ্জুরি অথবা ব্লাড ফ্লোটা যদি অল্টারেশন হয়ে যায়, আমরা জানি নর্মাল ব্লাড ফ্লো হচ্ছে লেমিনার ফ্লো, তাহলে থ্রম্বোসিসে কী হবে, টার্বুলেন্ট ফ্লো হবে, স্টেসিস হবে। তাহলে এটা আমরা বিভিন্ন বলছি, অল্টারেশন বললেও সেম, টার্বুলেন্ট ফ্লো বললেও সেম, স্টেসিস বললেও সেম। তারপরে হচ্ছে ব্লাড হাইপার কোয়াগুলেশন, ব্লাড হাইপার কোয়াগুলেশন, তিনটা কম্পোনেন্ট বারকোস্ট্রায়েডের। এখন এখান থেকে যে জিনিসটা সব সময় আসে, এই যে হাইপার কোয়াগুলেবল স্টেট, হাইপার কোয়াগুলেবল স্টেটে এখানে প্রাইমারি কজ আছে, সেকেন্ডারি কজ, ইনফিনিটি স্টার অসংখ্যবার এটা পরীক্ষা আসছে। হাইপার কোয়াগুলেবল স্টেট এজ এ প্রাইমারি কজ বনাম সেকেন্ডারি কজ, সেকেন্ডারি কজ এটা জানতেই হবে। তাহলে এটা আমি সঙ্গে হয়ে বলতেছি, এটা বই আছে। তাহলে এটা হচ্ছে প্রাইমারি কজ, সেকেন্ডারি কজ, হাইপার কোয়াগুলেবল স্টেট। প্রাইমারি কজের মধ্যে কমনের মধ্যে কী কী আছে, প্রাইমারিটাকে বলা হচ্ছে জেনেটিক, আর সেকেন্ডারি বলা হচ্ছে অ্যাকোয়ার্স। তাহলে প্রাইমারির মধ্যে কী কী, কমনের মধ্যে কী আছে, ফ্যাক্টর 5 মিউটেশনস, তারপরে প্রথম বিট মিউটেশন, ইনক্রিজ লেভেল অফ দ্য ফ্যাক্টর 8, 9, 11 এবং ফিব্রিনোজেন। আর রিয়ারের মধ্যে অ্যান্টিথম্বিন 3 ডিফিসিয়েন্সি, প্রোটিন সি ডিফিসিয়েন্সি, প্রোটিনেস ডিফিসিয়েন্সি। আর ভেরি রিয়ারের মধ্যে ফিব্রিনোলাইসিস ডিফেক্ট, হ্যাঁ, হোমোসিস্টিনুরিয়া। এটা হচ্ছে প্রাইমারি কজগুলা, যে জেনেটিক হাইপার কোয়াগুলের প্রাইমারি কজ। আর সেকেন্ডারি কজগুলো হচ্ছে অ্যাকোয়ার্ড। এটারও কি আবার দুই ভাগে ভাগ করছে, হাই রিস্ক ফর থ্রম্বোসিস, লো রিস্ক ফর থ্রম্বোসিস। এটা আলাদা আলাদাভাবে পরীক্ষা আসে। হাই রিস্ক ফর থ্রম্বোসিস, তাহলে এখানে দেখেন অনেকভাবে কোয়েশ্চেন আসে, হাইপার কোয়াগুলেশন স্টেটের প্রাইমারি কজ অফ দ্য হাইপার কোয়াগুলেশন। তাহলে এখানে প্রাইমারি কজ সবগুলো হবে, জেনেটিক কজ। আর সেকেন্ডারি কজ বা যেটাকে অ্যাকোয়ার্ড কজ বলতেছে, ওটাকে দুই ভাগে ভাগ করছে, হাই রিস্ক, লো রিস্ক। এটা আলাদা আলাদা প্রত্যেকটা পরীক্ষা আসে। হাই রিস্ক ফর থ্রম্বোসিস, ফলোইং অন দ্য হাই রিস্ক ফর থ্রম্বোসিস, ফলোইং অন দ্য লো রিস্ক
ফর থ্রম্বোসিস। তাহলে হাই রিস্ক কি আছে দেখেন, অসংখ্যবার এগুলো পরীক্ষা আসছে। প্রলং বেড রেস্ট অর ইমোবিলাইজেশন, প্রলং বেড রেস্ট অর ইমোবিলাইজেশন, তারপরে হচ্ছে কি মাইকোর্ডিয়াল ইনফাকশন, এট্রিয়াল ফিব্রিলেশন, এগুলো বই আছে, আমি ওখান থেকে বলতেছি যেহেতু আপনারা পড়বেন। টিস্যু ইঞ্জুরি, সার্জারি, ফ্র্যাকচার, বার্ন, তারপরে ক্যান্সার, প্রস্থেটিক কার্ডিয়াক বাল্বস, ডিসেমিনেটেড ইন্ডাভাস্কুলার কোয়াগুলেশন, তারপরে হেপারিন ইনডিউসড থ্রম্বোসাইটোপেনিয়া, অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম। লো রিস্ক হচ্ছে কার্ডিওমাইওপ্যাথি, নেফ্রোটিক সিনড্রোম, হাইপারস্ট্রেজেনিক স্টেট, ওরাল কন্ট্রাসেপটিভ ইউজ, সিকেল সেল অ্যানিমিয়া, স্মোকিং। আমি আবার বলতেছি এখান থেকে কোয়েশ্চেন একটা থাকে, হাইপার কোয়াগুলেশন। হাইপার কোয়াগুলেশন প্রাইমারি কজ বা জেনেটিক, সেকেন্ডারি, অ্যাকোয়ার্ড। প্রাইমারির মধ্যে কমন, রিয়ার, ভেরি রিয়ার। সেকেন্ডারি বা অ্যাকোয়ার্ডের মধ্যে হাই রিস্ক, লো রিস্ক, আলাদা আলাদা করে এখান থেকে কোয়েশ্চেনটা থাকে। এরপর আসেন 8 নাম্বার আমাদের অ্যাম্বোলিজম। তাহলে অ্যাম্বোলিজমে আমাদের অনেকগুলো অ্যাম্বোলিজম আছে, তার মধ্যে আমাদের সবচেয়ে কাজে লাগবে হচ্ছে পালমোনারি এবং হচ্ছে ফ্যাট অ্যাম্বোলিজম। তাই পালমোনারি অ্যাম্বোলিজম আপনাকে ইন ডিটেলস পড়তে হবে। পালমোনারি অ্যাম্বোলিজমের অরিজিন, তারপরে হচ্ছে কনসিকুয়েন্সেস কী কী হয়, তারপরে হচ্ছে কোন কোন সাইটে হয়। তাইলে অরিজিন, সাইট, কনসিকুয়েন্সেস, স্মল ভেসেল হলে, মিডিয়াম বা লার্জ ভেসেল হলে কী কী কনসিকুয়েন্স হয়, পালমোনারি অ্যাম্বোলিজম পড়তে হবে ভালো করে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের ফ্যাট অ্যাম্বোলিজম। তাহলে এখানে একটা কথা আছে, ফ্যাট অ্যাম্বোলিজম সিনড্রোম। ফ্যাট অ্যাম্বোলিজম, তাহলে ফ্যাট অ্যাম্বোলিজমের অরিজিন, এটা ফ্র্যাকচার বোন হইলে বা অর্থোপেডিক প্রসিডিউর হইলে, ম্যাসিভ টিস্যু ইঞ্জুরি হলে, সিভিয়ার বার্ন হইলে, বোন মেরু বায়োপসি হইলে, ঠিক আছে। তাহলে এটা 3টা অর্গান এটা লস হতে পারে, লাং, ব্রেন, কিডনি। ফ্যাট অ্যাম্বোলিজম সিনড্রোম, ফ্যাট অ্যাম্বোলিজম সিনড্রোম আমরা কখন বলবো, যদি পালমোনারি ইনসাফিসিয়েন্সি, নেফ্রোজেনিক, নিউরোলজিক সিমটম, অ্যানিমিয়া, থ্রম্বোসাইটোপেনিয়া, ইনফিনিটি স্টার, ঠিক আছে। ফ্যাট অ্যাম্বোলিজমের অরিজিন এবং হচ্ছে ফ্যাট অ্যাম্বোলিজম সিনড্রোম কি ক্রাইটেরিয়ান, এই 2টা ফলো হবে। আরও এখানে আছে ইয়ার অ্যাম্বোলিজম বা এগুলো একটু তেমন লাগে না। এখন হচ্ছে আমাদের হ্যামোরেজ। হ্যামোরেজ থেকে আমরা দেখছি রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ, এই কোয়েশ্চেনটা মাঝে মধ্যে দিয়ে দেয়, ইনফিনিটি স্টার। তাহলে এটা কি আসলে রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ। তাহলে যখন আমাদের বডিতে হ্যামোরেজ হবে তখন এরপরে কি কি প্যাথোফিজিওলজিক্যাল ফিচার হবে, এটা একটু মাঝে মধ্যে দিয়ে দেয় হ্যামোরেজ। তাহলে হ্যামোরেজের রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ, রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ। তাহলে হ্যামোরেজ এরপর হচ্ছে টাইপস, আমরা এখানে আরেকটা জিনিস লিখবো, টাইপস অ্যান্ড এক্সাম্পল। এটা একটু দেখে নেবেন, যদি এটা হচ্ছে আপনার সার্জারি ফ্যাকাল্টির ওখানে বেলি ল্যাব থেকে আনা। তাহলে প্রথমে সবার জন্য রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ, এই কোয়েশ্চেনটা বুঝতে হবে। তাহলে ইমিডিয়েটলি কী কী চেঞ্জ হবে, একটা ফেজ 1 আছে, ফেজ 2 আছে, ফেজ 3 আছে। তাহলে এগুলো বিভিন্ন বই আছে, কোন জিনিসটা জানতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ এটা কিন্তু পরীক্ষায় আসে। ফেজ 1, ফেজ 2, ফেজ 3। ফেজ 1টাকে বলা হচ্ছে ইমিডিয়েট এফেক্ট, ফেজ 2কে বলা হচ্ছে আফটার 48 আওয়ার্স, আর ফেজ 3কে বলা হচ্ছে আফটার 7 ডেজ। তাহলে এটা আসলে কেন আসে পরীক্ষায়, ইমিডিয়েট এফেক্ট। আমরা জানি হ্যামোরেজ মানে বডিতে ব্লাডের সব কমে যাবে, কিন্তু ইমিডিয়েটলি কিন্তু সব কমে না। দেখেন বইতে আপনারা দেখবেন ইমিডিয়েটলি কী কী বলছে, ইমিডিয়েট সিনকোপ, পেরিফেরাল ভ্যাসোকনস্ট্রিকশন, রিডিস্ট্রিবিউশনস অফ দ্য ব্লাড ভাইটাল টু দ্য ভাইটাল অর্গান, হেমাটোলজিক্যাল ভ্যালুটা সব নর্মাল থাকে। নর্মালি যদি এই টপিক্সটা আপনি না পড়েন তাহলে পরীক্ষার হলে সব ডিক্রিজ দিয়ে দিবেন। ইমিডিয়েটটা ইমিডিয়েট, তাহলে ইমিডিয়েট চেঞ্জ আফটার হ্যামোরেজ, এটা হেমাটোলজিক্যাল ভ্যালু প্রায় সবগুলো নর্মাল থাকে। যেমন হিমোগ্লোবিন নর্মাল, আপনাদের কাছে সবাই এক্সট্রা সেটা যখন থেকে মিলাই নেবেন। পিসিবি নর্মাল, ডাব্লিউবিসি নর্মাল, প্লেটিলেট কাউন্ট ইনক্রিজড, শুধু প্লেটিলেট কাউন্ট ইনক্রিজড হয়। তাহলে রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ এখানে ইমিডিয়েটলি কিন্তু হেমাটোলজিক্যাল ভ্যালুটা ঠিক থাকে। ফেজ 2তে হচ্ছে এক্সট্রাভাস্কুলার ফ্লুইড পাস, ফ্লুইড ম্যার রিটেইন বাই কিডনি, হেমাটোলজিক্যাল ভ্যালুটা কি, হিমোগ্লোবিন ডিক্রিজড, পিসিবি ডিক্রিজড। আর আফটারে 7 ডেজ হচ্ছে ফেজ 3তে হচ্ছে লস্ট রেড সেল আর রিপ্লেসড আর রেটিকুলোসাইট ইনক্রিজড 5 to 15%। তাহলে এটা জানতে হবে হ্যামোরেজ থেকে। রেসপন্স আফটার অ্যাকুইট হ্যামোরেজ ফেজ 1, ফেজ 2, ফেজ 3, ইমিডিয়েট আফটার 48 আওয়ার্স, আফটার 7 ডেজ। এখন এখান থেকে আরেকটা জানতে, আমরা জানি হ্যামোরেজকে 3 ভাগে ভাগ করছে, প্রাইমারি, রিঅ্যাকশনারি, সেকেন্ডারি। তাহলে প্রাইমারি আমরা কখন বলবো, ইমিডিয়েট ব্লিডিংটা, রিঅ্যাকশনারি হচ্ছে উইথিন 24 আওয়ার্স, আর সেকেন্ডারি হচ্ছে আফটার 24 আওয়ার্স এবং 7 to 14 ডেজের মধ্যে হলে সেটা হচ্ছে সেকেন্ডারি। তাহলে রিঅ্যাকশনারির কজ কী কী হইতে পারে, সেকেন্ডারির কজ কী কী হইতে পারে একটু জেনে নিতে হবে। রিঅ্যাকশনারি ব্লিডিংয়ের এক্সাম্পল কোন কোন অপারেশনে হয়, যেমন ডিসলসমেন্ট অফ দ্য ক্লট, রিঅ্যাকশনারি ব্লিডিং, ডিসলসমেন্ট অফ দ্য ক্লট, নর্মালাইজেশন অফ দ্য ব্লাড প্রেশার, ভ্যাসোডাইলেশন, স্লিপিং অফ দ্য লাইগেসার, কোন কোন অপারেশনে হয়, যে থাইরয়েডেক্টমি, তারপরে টনসিলেক্টমি, প্রস্টেটেক্টমি, হ্যামোরয়েডেক্টমি, এগুলো হচ্ছে রিঅ্যাকশনারি ব্লিডিংয়ের এক্সাম্পল। আর সেকেন্ডারির কজগুলো একটু জানতে হবে।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের হ্যামোরেজ। এরপরে হচ্ছে আমরা 10 নম্বরে দেখেন কিছু স্পেশাল টপিক লিখছি, সার্স এবং কোলাজেন এবং হচ্ছে গ্রানুলেশন টিস্যু, তিনটা খুব ভেরি ভেরি ইনফিনিটি স্টার টপিকস লিখছি। সিস্টেমিক ইনফ্ল্যামেটরি রেসপন্স সিনড্রোম, সিস্টেমিক ইনফ্ল্যামেটরি রেসপন্স সিনড্রোম, মাঝে মাঝে এখান থেকে কোয়েশ্চেনটা দিয়ে দেয়। তাহলে এটা হচ্ছে সিস্টেমিক ইনফ্ল্যামেটরি রেসপন্স সিনড্রোম। তাহলে জিনিসটা হচ্ছে কি, সার্স আমরা কখন বলবো, এটা কিছু ক্রাইটেরিয়া আছে। টেম্পারেচার হচ্ছে গ্রেটার দেন 38 বা লেস দেন 36, হার্ট রেট হচ্ছে গ্রেটার দেন 90 বিটস পার মিনিট, রেসপিরেটরি হচ্ছে গ্রেটার দেন 20 ব্রেথস পার মিনিট, টোটাল কাউন্ট হচ্ছে 12,000 থেকে লেস দেন গ্রেটার দেন 12,000, লেস দেন 4,000। তাহলে সব বই আছে, সার্সের ক্রাইটেরিয়াটা ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কোলাজেন ইনফিনিটি স্টার, কোলাজেন থেকে কিন্তু কোয়েশ্চেন হয় কোলাজেন। তাহলে এখানে কোলাজেনের ব্যাপারে অনেক কথাবার্তা আছে, আমরা তো ডিটেলসে যাবো না। কোলাজেন নিয়ে যেটা হচ্ছে ডিস্ট্রিবিউশনস অফ দ্য কোলাজেন ইনফিনিটি স্টার, ডিস্ট্রিবিউশনস অফ কোলাজেনটা আমরা একটু লিখে দিব। দেখেন এখানে বইয়ে দেখবেন যে অনেক, এটা হিস্টোলজি তো আছে, এত ডিটেলসে আমাদের জানার দরকার না, আমরা শর্টকাটে পড়বো। আমরা হচ্ছে টাইপ 1 and 3 আমরা একসাথে পড়বো, এরপর হচ্ছে টাইপ 2, এরপর হচ্ছে টাইপ 4। আমরা এই চারটার ডিস্ট্রিবিউশন জানলে হবে কোলাজেন নিয়ে, এই চারটার ডিস্ট্রিবিউশন জানলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। তাহলে বই দেখবেন যে অনেকভাবে এগুলো আছে, আমাদের যাওয়ার দরকার নাই, আমরা বলছি যত সংক্ষেপে একটা জিনিস মনে রাখা যায়। টাইপ 1 টু কোলাজেন, তাহলে 1, 3টা হচ্ছে, এটা আমরা মনে রাখবো হচ্ছে স্বাভাবিকভাবে, এটা আমরা মনে রাখবো কি দিয়ে, এটা হচ্ছে বিডি লুজার, বাংলাদেশি লুজার 1, 3 তাহলে 1-এ কি হবে, 3-তে কি হবে, বিডি লুজার। স্বাভাবিকভাবে আমরা এখানে শক্ত এবং নরম জিনিস মনে করবো, শক্ত এবং হচ্ছে নরম জিনিস, ঠিক আছে। তাহলে শক্ত এবং হচ্ছে নরম জিনিস, তাহলে তাহলে 1-এ শক্ত, 1, 3 দুইটা হচ্ছে বিডি লুজার দিয়ে শব্দটা দিয়ে আমরা মনে রাখবো। 1, 3, 1 হচ্ছে শক্ত জিনিস, 3 হচ্ছে নরম, 1 হচ্ছে শক্ত, 3 হচ্ছে নরম। তাহলে শক্ত জিনিস বি দিয়ে কি হবে, যেমন বোন, আর ডি দিয়ে কি হবে, ডেন্টিন মানে টুথ, দাঁত। আর 3-তে বি দিয়ে কি হবে, তাহলে আমরা এখানে দেখেন বোনও শক্ত, ডেন্টিনও শক্ত, ঠিক আছে। দুইটার ক্ষেত্রে আমরা কমন সূত্র অ্যাপ্লাই করছি, বিডি লুজার, বি দিয়ে 1-এ কি হবে বোন, ডি দিয়ে হচ্ছে ডেন্টিন। আর 3-তে বি দিয়ে কি হবে, ব্লাড ভেসেল, আর ডি দিয়ে হবে ডার্মিস, আপনার ডার্মিস। তাহলে লুজার দিয়ে দুই জায়গাতে কমন লুজ এরিউলার টিস্যু হবে, দুইটাতেই লুজ এরিউলার টিস্যু হবে, ঠিক আছে। তাহলে আমি আবার বলতেছি ডিস্ট্রিবিউশন অফ কোলাজেন হচ্ছে টাইপ 1, 3, আমরা শব্দটা মনে রাখবো বিডি লুজার দিয়ে, বুথ টাইপ 1 and 3। 1-এর ক্ষেত্রে আমরা মনে রাখবো বিডির ক্ষেত্রে লুজার দিয়ে দুইটাতেই কমন, বিডিতে 1-এর ক্ষেত্রে শক্ত, 3-এর ক্ষেত্রে নরম। শক্ত বি দিয়ে কি হবে বোন, ডি দিয়ে কি হবে ডেন্টিন। আর 3-তে নরম, বি দিয়ে ব্লাড ভেসেল, এটা নরম জিনিস, আর ডি দিয়ে হচ্ছে ডার্মিস। আর লুজার দিয়ে দুই জায়গাতে কমন হবে কি 1 এবং 3-তে দুই জায়গাতে লুজ এরিউলার টিস্যু হবে। তাহলে 1, 3 গেল। 2টা কি, 2টা হচ্ছে মনে রাখতে হবে, এটা হচ্ছে কার্টিলেজ, 2টা হচ্ছে কার্টিলেজ। তাহলে কার্টিলেজ আমরা সবসময় জানি 3 ধরনের কার্টিলেজ আছে, হাইলিন কার্টিলেজ, ইলাস্টিক কার্টিলেজ, ফাইব্রো কার্টিলেজ। হাইলিন কার্টিলেজ, ইলাস্টিক কার্টিলেজ, ফাইব্রো কার্টিলেজ। তাহলে এখানে আমরা মনে রাখবো হি দিয়ে, হি। তাহলে হি দিয়ে কি হবে, এইচ দিয়ে হচ্ছে হাইলিন কার্টিলেজ, আর ই দিয়ে হচ্ছে ইলাস্টিক কার্টিলেজ। তাহলে ফাইব্রো কার্টিলেজে কোনো কোলাজেন থাকে না। তাহলে টাইপ 2 কোলাজেনটা কোথায় থাকবে, কার্টিলেজে। কোন কার্টিলেজে, হি দিয়ে হচ্ছে, এইচ দিয়ে হচ্ছে হাইলিন কার্টিলেজ, ই দিয়ে হচ্ছে ইলাস্টিক কার্টিলেজ। এখন হচ্ছে 4, টাইপ 4। তাহলে টাইপ 4 এটা মেইনলি স্কিনে, বেসমেন্ট মেমব্রেনের স্কিনের নিচে থাকে, অল বেসমেন্ট মেমব্রেন, স্কিনের নিচে স্কিন, অল বেসমেন্ট মেমব্রেন। তাহলে এই সূত্র দিয়ে আমরা ডিস্ট্রিবিউশন অফ কোলাজেনটা আমরা এতটুকু জানলেই হবে, এর বেশি লাগবে না, ঠিক আছে। কোলাজেন থেকে কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন হয়। তাহলে ডিস্ট্রিবিউশন 1 থেকে 4 আমরা জেনে নিলাম। এখন আমাদের আরেকটা জানতে হবে, সেটা হচ্ছে গ্রানুলেশন টিস্যু, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে অনেকবার পরীক্ষায় কোয়েশ্চেন আসছে, ইনফিনিটি স্টার গ্রানুলেশন টিস্যু, অনেকবার। তাহলে এটা ভালো করে পড়তে হবে গ্রানুলেশন টিস্যু। তো আমি এখানে সংক্ষেপে বলতেছি যে জিনিসগুলো জানতে হবে। তাহলে গ্রানুলেশন টিস্যু হচ্ছে একটা ইমেচিউর মেসেনকাইমাল টিস্যু, গ্রানুলেশন টিস্যু দিয়ে আমরা একটা কতটুকু হিলিং হচ্ছে সেটা আমরা বুঝতে পারি।
একটা ওন্ডে যত বেশি গ্রানুলেশন টিস্যু হবে ওনটা তত মানে ভালোর দিকে আছে সেটা আমরা জানি। তার মানে গ্রানুলেশন টিস্যু হচ্ছে একটা ইমেসিওর, যেটা এখনো ফর্মিং স্টেজে আছে, ফুল ম্যাচিউর হয় নাই, ইমেসিওর টিস্যু, এটা এখনো ফর্মেশন হচ্ছে, ইমেসিওর মেসেনকাইমাল টিস্যু, এই কথাটা মনে রাখতে হবে। তাহলে এটা গ্রানুলার, এখানে পিঙ্ক সফট গ্রানুলার অ্যাপিয়ারেন্স, এই কথাটা মনে রাখতে হবে। তাহলে গ্রানুলেশন টিস্যু কন্টেন্ট, এটার কম্পোজিশনটা কি? তাহলে কম্পোজিশন হচ্ছে, এটা মেন কম্পোজিশন হচ্ছে তিনটা: ফাইব্রোব্লাস্ট, তারপরে ব্লাড ভেসেল, এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স, ইনফিনিটি স্টার, ফাইব্রোব্লাস্ট, নিউলি ফর্মেড ব্লাড ভেসেল, এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স, মেন কম্পোনেন্ট হচ্ছে এটা। আর আদার্স যদি বলে তাহলে কোলাজেন আছে, ইমিউনোসেল আছে, ম্যাক্রোফেজ, মনোসাইট, নিউট্রোফিল, মাস্ট সেল, আরবিসি, লিম্ফোসাইট, প্লাজমা সেল, ইওসিনোফিল। যদি বলে যে কম্পোজিশনস অফ দ্য কোলাজেন, গ্রানুলেশন টিস্যু, সব দিতে হবে। আর যদি বলে গ্রানুলেশন টিস্যু কম্পোস্ট, মেইনলি বলে তিনটা: ফাইব্রোব্লাস্ট, নিউলি ফর্মেড ব্লাড ভেসেল, এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স। তাহলে কম্পোজিশনটা আমাকে খুব ভালো করে জানতে হবে। এখন হচ্ছে ক্রাইটেরিয়া, ইনফিনিটি স্টার গ্রানুলেশন টিস্যুর ক্রাইটেরিয়া, ঠিক আছে? তাহলে এটা কী ধরনের, যেহেতু এটা ওন্ডের ভিতরে একটা গ্রানুলেশন টিস্যু ফর্মেশন হচ্ছে, ফর্মিং স্টেজে আছে, তাহলে এটা গ্রানুলার কেন বলা হচ্ছে? পিঙ্ক সফট গ্রানুলার অ্যাপিয়ারেন্স। আর যেহেতু একটা জিনিস এখানে ফর্মেশন হয়, তার মানে এখানে ইডামেটাস হবে, সোলেন হবে, ইডামেটাস। তাহলে হচ্ছে যেহেতু এখানে একটা নিউলি ইমেসিওর একটা সেল, ইমেসিওর ব্লাড ভেসেল, তাহলে এটা টাচ করার সাথে সাথে ব্লাড ভেসেলটা রাপচার হবে, তাহলে ইজিলি ব্লিড অন টাচ ডিউ টু রাপচার অফ দ্য নিউ ক্যাপিলারিস। যেহেতু যে ক্যাপিলারিটা ফর্মেশন হচ্ছে, এটা কোনো ম্যাসিউর হয় নাই, টাচ করার সাথে সাথে ব্লিডিং হবে, এটা একটা। তাহলে যেহেতু এখানে একটা নিউলি ফর্মেশন হচ্ছে, এখানে নার্ভ সাপ্লাইটা এখনো এস্টাবলিশড হয় নাই, এই জন্য এখানে ইনসেন্সিবল হবে ডিউ টু লেক অফ দ্য নার্ভ সাপ্লাই। তাহলে এটা চারপাশে একটা মনোসাইট দিয়ে আবৃত থাকে, এর জন্য এখানে ফার্দার ইনফেকশন হয় না, রেজিস্ট্যান্স টু ইনফেকশন। তাহলে এই জিনিসগুলো হচ্ছে গ্রানুলেশন টিস্যুর ক্রাইটেরিয়া, ইনফিনিটি স্টার। আরটা হচ্ছে গ্রানুলেশন টিস্যু, তাহলে আমরা কম্পোজিশন দেখলাম, ক্রাইটেরিয়া দেখলাম, এখন হচ্ছে গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায়, ইনফিনিটি স্টার। তাহলে গ্রানুলেশন টিস্যু হচ্ছে আলসারের বেজে পাওয়া যায়, সাইনাস, ফিস্টোলা, হিলিং উন্ড, অ্যাবসেস ওয়াল, ফাইজেনিক গ্রানুলোমা, তারপর হচ্ছে ফলিপস। তাহলে ডেড টিস্যুতে কোনো গ্রানুলেশন টিস্যু থাকে না, এই কথাটা মনে রাখতে হবে। ডেড টিস্যুতে তাহলে গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায় না? গ্রানুলোমা বা গ্রানুলোমাস ইনফ্লামেশন, তারপর হচ্ছে ইনফেকশন, স্কার। তাহলে এগুলো লেকচার শিট আছে, ওখান থেকে আপনারা পড়েন গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায়, গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায় না। তাহলে গ্রানুলেশন টিস্যু থেকে তিনটা কোয়েশ্চেন, একটা হচ্ছে এটার কম্পোজিশন, মেন কম্পোজিশন, এক্সট্রা মেন কম্পোজিশন আমরা কি বললাম? ফাইব্রোব্লাস্ট, নিউলি ফর্মেড ব্লাড ভেসেল, আরটা হচ্ছে এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স, আর আদার্স কে কি আছে। আর গ্রানুলেশন টু ক্রাইটেরিয়া, আর গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায়, কোথায় কোথায় পাওয়া যায় না, ইনফিনিটি স্টার। তাহলে এতটুকুই হচ্ছে আমাদের হিমোডাইনামিক্স। তাহলে আমি আরও সংক্ষেপে বলতেছি আবার লাস্টে, এটা খুবই ছোটো একটা সিস্টেম ফুড গ্রেজুয়েশনের জন্য। যদি আপনি প্রিপারেশনটা এখান থেকে গোছাই নিতে পারেন, তাহলে আমি বলছি এটা বাস করার দরকার নেই, আপনার যত সামনে আগাবে এটা পিরামিডের মতো। আমি বললাম এখন অনেক কিছু পড়তেছেন, পরীক্ষার আগে আমাকে বুঝতে হবে যে এখনই সেটা সাজাই ফেলতে হবে, আমি কোন জিনিসগুলো পড়বো সাবজেক্ট ফাইনালের সময়। মক টেস্ট আসবে তখন আরও ছোটো হয়ে যাবে, আমি শুধু এই জিনিসগুলোই পড়বো, কারণ তখন তো পুরো মেডিকেল সায়েন্স পড়বে, আপনাকে মক টেস্টে আসতে হবে। কাজেই এখন আপনি এটা 3 দিনে পড়তেছেন, তখন আপনাকে 3 ঘন্টা এটা শেষ করতে হবে। কাজেই অনেকে সারাদিন অনেক কিছু পড়ে, কিন্তু পড়াটা গোছায় না। লেকচারটা যার গোছানো থাকবে সে পরীক্ষা সফল কাম হবে। যে 10 ঘন্টা পড়তেছে দেখা যায় শুধু পড়াই যাচ্ছে, এগুলো হবে না। রেসিডেন্সির ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা বলি, এখানে যতটুকু পরিশ্রম ততটুকুই হচ্ছে আপনার টেকনিক, ততটুকু বুদ্ধি কাটাইতে হবে, পড়াটা ততটুকু গোছাই আনতে হবে। ইনফিনিটি স্টার কোন জিনিসগুলো আমি প্রায়োরিটি দেবো এটা বুঝতে হবে, কোন জিনিসগুলো আমি বাদ দেবো এটা বুঝতে হবে। তাহলে আমি আবারও বলতেছি, আমরা যারা আমাদের এক্সাম বেসের জন্য আমরা এই শর্ট ডিসকাশন ভিডিও, যেটা টপ 10 টপিক্স আমরা নাম দিচ্ছি, এই অনুসারে যারা আপনি একদম নতুন যারা ফ্রেশ শুরু করছেন, আশা করি এই অনুসারে যারা শুরু পড়বেন এবং সাথে পড়ে পরীক্ষাটা দিবেন, এবং সাথে আমাদের যে সলভ ক্লাসটা ভালো করে করবেন। আমি তাদের প্রিপারেশন যারা রেগুলার 1 বছর ধরে পড়তেছে তাদের অংশে কোনো অংশে কম হবে না, ইকুয়াল হবে। শুধু আপনারা এই 3-4টা মাস ভালো করে কাজে লাগান, ঠিক আছে? তাহলে এখানে দেখেন, তাহলে আমি আবার সঙ্গে ডিআইসি থেকে এটা বাদ দেওয়া যাবে না। ডিআইসি কজ এবং হচ্ছে ল্যাব ফাইন্ডিং, ফ্যাক্টরস, হিলিং থেকে ফ্যাক্টরস, ইনফ্লুয়েন্স, হিলিং প্রসেস, প্রাইমারি সেকেন্ডারি হিলিং মধ্যে পার্থক্য, এখান থেকে একটা কোয়েশ্চেন থাকবে। শক থেকে স্টেজগুলো খুব ইম্পর্টেন্ট, সেপটিক শকটা খুব ভালো করে পড়তে হবে। ইডেমার হচ্ছে কজগুলো দেখতে হবে, আর ইনফেকশনের এক্সাম্পল, রেড ইনফেকশনের এক্সাম্পল, হোয়াইট ইনফেকশনের এক্সাম্পল। হাইপারএমিয়া কনজাকশন এটা তেমন ইম্পর্টেন্ট না। থ্রম্বোসিস থেকে আমাদের খুব ইম্পর্টেন্ট বললাম বারকোস্টাইডের কম্পোনেন্ট আর হাইপার কোয়াগুলেশনের কজ, প্রাইমারি সেকেন্ডারির মধ্যে আবার হচ্ছে হাই রিস্ক লো রিস্ক। তারপরে অ্যাম্বোলিজমের মধ্যে পালমোনারি ফ্যাট একটু দেখুন, হ্যামোরেজের মধ্যে আমরা বললাম রেসপন্স আফটার অ্যাকুট হ্যামোরেজ। তাহলে আমরা দেখেন 10 নম্বরে আমরা 3টে টপিকস বলছি। এখানে একটা হচ্ছে সার্চ থেকে কি সিস্টেমিক ইনফ্ল্যামেটরি রেসপন্স সিনড্রোম, এটা ক্রাইটেরিয়াগুলো জানতে হবে। কোলাজেন থেকে আমরা কি বললাম, সব কোলাজেন পড়ার দরকার নাই,
ডিস্ট্রিবিউশনস অফ কোলাজেন শুধু 1 থেকে 4, যেটা আমরা এখানে সূত্র দিয়ে বলে দিছি। আর গ্রানুলেশন টিস্যু থেকে হচ্ছে 3টা কোয়েশ্চেন, একটা হচ্ছে গ্রানুলেশন টিস্যুর কম্পোজিশন, মেইন কম্পোজিশন, সাথে এক্সট্রা কি আছে, গ্রানুলেশন টিস্যু ক্রাইটেরিয়া, গ্রানুলেশন টিস্যু কোথায় কোথায় পাওয়া যায়, কোথায় কোথায় পাওয়া যায় না। তাহলে অন্তত এখানে আমি বলি হেমোডাইনামিক এই কোয়েশ্চেনগুলো পড়লে দেখবেন যে পরীক্ষার আগে এগুলোই আপনি ফরাসি জমা হবে না, কারণ তখন আপনাকে তো শুধু শুধু এটা না, পুরো প্যাথোলজি, অ্যানাটমি, কত কিছু, ফিজিওলজি, ক্লিনিকে কত কিছু হাজার হাজার টপিকস পড়তে হবে। কাজে আমি একবার বলছি আপনাকে প্রিপারেশনটা সুন্দর করে গোছায় আনতে হবে। পরীক্ষার আগ মুহূর্তে সাবজেক্ট ফাইনালের সময় আমি কী পড়বো, মক টেস্টের সময় কী পড়বো, যখন ফাইনাল পরীক্ষার আগে 2-3 দিন সময় তখন আমি কি, তখন এটা তো আপনাকে 20 মিনিটে শেষ করতে হবে। তাহলে কোন জিনিসগুলা, তাহলে এটা যারা বুঝতে পারবে তারা পরিশ্রম করে সফলতা পাবে। আমি আবারও বলতেছি, আপনারা এখানে গোছানো প্রিপারেশনটা হচ্ছে ইম্পর্টেন্ট। তাহলে আমরা এখানে একটা কথা বলছি, এখানে যারা এখনও মনে করতেছেন আমরা হয়তো সামনের সময় খুব কম, আমরা বলছি যারা একদম ফ্রেশ, একদম নতুন শুরু করছেন, এই হচ্ছে সামনে 3-4 মাস সময় আছে। আশা করি আমাদের যারা এক্সাম বেসে বা যারা বিভিন্ন কারণে কোচিং করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের স্পেশাল অফার, এই সারা বাংলাদেশের ভিতরে সম্ভবত আমরাই শুরু করছি এটা। তাদের জন্য আমরা একটা ফ্রি ডিসকাশন ভিডিও দিচ্ছি, যেটা 100% এফেক্টিভ একটা, এবং এটা অনুসরণ করে আপনি ফুল প্রিপারেশন নিতে পারবেন। এটা প্রিপারেশন নিয়ে আপনি যদি ভালো করে পরীক্ষাটা দেন, এবং সাথে আমাদের যে এক্সটেন্সিভ সব ক্লাস, এটা যে আমরা মনোযোগ দিয়ে শুনেন, আশা করি যারা রেগুলার ক্লাস করতেছে, রেগুলার কোচিং করে আসতেছে 1 বছর, তাদের কোনো অংশে আপনারা পিছিয়ে থাকবেন না। যদি আপনারা টাইমটা আমাদের ক্লাস এবং সলভ ক্লাস এবং পরীক্ষাটা যদি আমরা ইউটিলাইজ করেন, আমি আশা করি তাদের সমান প্রিপারেশন নিয়ে আপনি পরীক্ষায় বসতে পারবেন এবং আপনি অবশ্যই সফলকাম হবেন। ঠিক আছে, তাহলে সবার জন্য দোয়া রইল এবং সবার সুস্থতা কামনা করতেছি। আজকে ক্লাস আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।